বসন্ত নয়, অবহেলা। লিখেছেন দর্পণ কবির। বসন্ত নয়, আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলি বর্ষার শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। মধ্য দুপুরে তীর্যক রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল ওই অনাকাঙ্ক্ষিত অবহেলা। আমি চারপাশ তাকিয়ে দেখেছিলাম আমার এই দীনদশায় কারোর করুণা বা পার্থিব প্রেম ছড়িয়ে আছে কি না। ছিল না। বৃষ্টিহীন জনপদে কর করে রৌদ্র যেমন দস্যুর মতো অদমনীয়, তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ, নিঃসংকোচিত। একবার আমি অবহেলাকে পিছনে ফেলে ভো দৌড় দিয়ে এগিয়ে গেছিলাম। দেখি সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা। এই উপেক্ষার সঙ্গেও আমি কানামাছি খেলে একবার এগিয়ে গেছিলাম তোমাদের সেই কোলাহল মুখর আনন্দ সভায়। কি মিলেছিল? ঠোঁট উল্টানো ভর্ৎসনা আর অভিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা। কিছুই আমার মনে ছিল না, সবই আমার সয়ে গেছিল। আমি জানতাম যে আমার কোনো কালেই হবে না কোনো রাবেন্দ্রিক প্রেম। তাই তোমাদের জয়গানে গলতালিতে নত জানু থেকেছিল আমার আক্ষেপ আর লজ্জা। আমি জানতাম জীবানন্দময় স্বপ্ন আমাকে কখনো ছোঁবে না। তাই জয়নুলের রং নিয়ে কল্পনার বেসতি আর হারানো দিনের গানের সেই ঐন্দ্রালিক তন্ময়তা আর ফুল পাখি নদীর সেই কাব্যালাপে কারা মুশকিল হলো তা দেখার মতো কৌতূহল বা দুঃসাহস আমার কখনোই ছিল না। আমার কিছু না জেনে বা আমার কিছু না আছে ভেবেও আমি কোনোদিন নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমেয় শক্তি বা অমেয় শক্তিও আমার কোনোদিন ছিল না। তাই মেনে নেওয়া বিনয়টুকু ছাড়া আমার আর কিছুই ছিল না। শুধুই ছিল অবহেলা, উপেক্ষা আর অবজ্ঞা। হ্যাঁ, একবার তুমি বা তোমরা দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে। তার ছিল নয়, একটু মায়া বা কিছুটা আবেগও মিশ্রিত ছিল তোমার ওই দৃষ্টিতে। ওটুকুই যে আমার পাওয়া। আমি ছড়ায় যাওয়া পাতা আর তুমি আকস্মিক ধমকা হাওয়া। তারপরও অবহেলার চাদর ছড়িয়ে, উপেক্ষার দেয়াল ভেঙে আর অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখায় আমি কখনো ভাঙতে পারিনি। একথা জানে শুধুই অন্তর্যামী। হ্যাঁ, আর একবার স্বপ্নপ্রবণ হয়ে ভেবেছিলাম অবহেলার তুষারপাতের মুখচ্ছবি, উপেক্ষার কাঁচের দেয়াল আর অবজ্ঞার কুচকুচে অন্ধকার সব কিছু উড়ে যাবে এক বসন্তের ফুটকারে। আমি তাই ঝলমলে জামা গায়ে বসন্তকে হাতের মুঠোয় নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে আমি উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগ ছিল আকাশের কার্নিশে আটকে থাকা মেঝে মেঘের মতো। কিন্তু সেই মেঘ থেকে কখনো বৃষ্টি নামেনি আর তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি। তারপর দীর্ঘ জীবনের অর্ধেক পেরিয়ে এসে দেখি অনেক কিছু বদলে গেছে। সে কি, কোথায় হারালো সেই কৈশোরের স্বরলিপিতে অবদমনের উপেক্ষার বিপন্ন করা সেই অবহেলা? স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে রাখা সেই উপেক্ষা আর তারণ্যকে ম্রিয়মান করে রাখার সেই অপেক্ষা, এরা আজ আমার আর মাথা চলে বা আমার প্রতি চোখ রাঙাতে পারে না। কিন্তু পোর খাওয়া দিন বড্ড রঙিন। আজ আমি সমুদ্রের জলে হাত রেখে বলে দিতে পারি কান ধেয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের সেই গোপন অশ্রুকণা। আমি আকাশ পানে তাকিয়ে বলতে পারি যে কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে এই নক্ষত্র। আর এই যে তুমি আর সম্ভাগ্যের বেশের আড়ালে তুহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর, তাও আমি দেখতে পাই আমার অন্তর্দৃষ্টি দিয়ে। আজ আমি জানি দীর্ঘশ্বাসে বড়াই আখান যদি পায় কবিতার রূপ,
সেই অবহেলাও হবে বসন্ত স্বরূপ।